हाय एवरीवन, वेलकम टू अन एकेडमी। आमरा आज आलोचना करब लास्ट वीक रिविशन सेशन निये। लास्ट वीके आमरा जे समस्त कारेंट अफेयर्स गुलो देखेछिलाम आमरा एकटी एकटी करे तार रिविशन करे नेब। जारा एखोनो पर्यन्त अन एकेडमी प्लैटफर्मे तोमरा जयन करोनी तारा रेगुलारिटी मेनटेन करो निजेदेर बेटार परफरमेंसेर जन्य। आमादेर साथे तोमरा जुक्त थाकते पारो डिफरेंट बैच कोर्से। एखाने तोमादेर इंग्लिश मैथामेटिक्स रिजनिंग एर एकटी कम्बाइंड स्पेशल बैच आसछे एबं एई आलादा आलादा आगमन आरम्भ इत्यादि बैचगुलो तोमरा प्लस एक्सेस करलेई पेये जाबे फ्री। एबं प्लस सेशनेर एखाने आमरा देखते पाच्छी आलादा आलादा एखाने पीडीएफ्स एक्सेस, प्रैक्टिस, डाउट क्लियरिंग सेशन, समस्त ये डिफरेंस सबटा तुम्हरा फ्री सेशने एक्सेस करते पारो ना, जेटा तुम्हरा क्लासे पे जाबे। अंकिता लाइव कोडटी तुम्हरा व्यवहार करते पारो तुम्हादेर बेटर परफॉर्मेंसेर जोन्नो। एखाने तुम्हादेर फेवरेट एडुकेटरेर द्वारा तुम्हरा निजेदेर एकसाथे एखाने प्रिपेयर करते पारो एबं आमादेर अनअकैडमिर माध्यमे निजेदेर सक्सेसेर काछे ताड़ाताड़ि तुम्हरा पौंछे जाओ। आज आमरा रिविशनटा एकटु करे नेई। एखाने आमरा जेटा पढ़छिलाम क्वाड्रिलैटरल सिक्यूरिटी डायलग, एटी एकटी इनफर्माल स्ट्रैटेजिक डायलग बिटुईन कादेर कादेर मध्ये, एरा शेयर अबजेक्टिव एखाने निये चलछे, एनश्योर एंड सपोर्ट फ्री ओपेन प्रस्पेरस इंडिया पैसिफिक रिजन। सेटा कि द आइडिया अफ क्वाड फर्स्ट मुटेड बाई दि फर्मार जापानीज प्राइम मिनिस्टर सिंजो अबे, शाल्टी कत, एपीआईजर फुल फर्मटी की, डैश वर्ल्ड अफ सोशल जस्टिस कब वर्ल्ड अफ सोशल जस्टिस सेलिब्रेट करा हुए, इंडियन एंड डैश नेवीज कैरिड आउट आ मिलिटारी एक्सरसाइज पैसेज एक्सरसाइज पैसेक्स कथाय अरबियन सीते टू एनहैंस ऑपरेशनल इंटर ऑपरेबिलिटी एंड ओवरऑल कोऑपरेशन, डैश हैज बीन अपॉइंटेड एज दी चेयरपर्सन ऑफ दी एडवाइजरी कमिटी ऑफ दी यूनाइटेड नेशन ह्यूमन राइट्स काउंसिल। सो आंसर गुलो एक देखे नीले आमरा देखबो क्वाड्रिलैटरल सिक्यूरिटी डायलग, एटी एकटी इनफर्माल स्ट्रैटेजिक डायलग इंडिया यूएस जापान ऑस्ट्रेलिया। এই যে আইডিয়া কোয়াডের, এটি আমরা দেখতে পাই সিনজো অ্যাবেজি 2007 এটি ফার্স্ট টাইম বলেছেন। এপিআই এর ফুল ফর্ম অ্যাক্টিভ ফার্মাসিউটিক্যাল ইনগ্রিডিয়েন্টস। 20 February আমাদের সেলিব্রেট করা হয় ওয়ার্ল্ড ডে অফ সোশ্যাল জাস্টিস। দ্য ইন্ডিয়ান অ্যান্ড ইন্দোনেশিয়ান নেভি মিলিটারি এক্সারসাইজ কনক্লুড করেছে, যার নাম প্যাসেক্স কোথায় অ্যারাবিয়ান সিতে, to enhance the operational interoperability and overall cooperation. Ajoy Malhotra appointed as the chairperson of the advisory committee of the United Nations Human Rights Council. BRICS eti ekti acronym, 5 major emerging economies tara kara. BRICS chairmanship 2021 under BRICS @15 intra BRICS cooperation for continuity consolidation and consensus. আরটিআই অ্যাক্টের সাল কত, ইউনিয়ন মিনিস্টার অফ হেলথ অ্যান্ড ফ্যামিলি ওয়েলফেয়ার এটি সাল কত, নেক্সট এখানে সরি মিনিস্টারের নাম কি, ডিফেন্স মিনিস্টার রাজনাথ সিং ইনগ্রেট করেছেন 26 এডিশনের কিছু একটি নিউ দিল্লিতে, সেটা কি, ন্যাশনাল কমিশন ফর শিডিউল কাস্ট এখানে কি কোন তম আর্টিকেলে এটি নিয়ে ডিল করে। সো ব্রিক্স হচ্ছে একটি অ্যাক্রোনিম 5 মেজর ইকোনমিক্সের, ব্রাজিল, রাশিয়া, ইন্ডিয়া, চায়না, সাউথ আফ্রিকা। ব্রিক্স চেয়ারম্যানশিপ 2021 আন্ডার দি থিম ব্রিক্স @15 ইন্ট্রা ব্রিক্স কোঅপারেশন ফর কন্টিনিউটি কনসোলিডেশন অ্যান্ড কনসেনসাস। আরটিআই অ্যাক্ট হচ্ছে 2005, ইউনিয়ন মিনিস্টার অফ হেলথ অ্যান্ড ফ্যামিলি ওয়েলফেয়ার ডক্টর হর্ষবর্ধন, ডিফেন্স মিনিস্টার রাজনাথ সিং ইনগ্রেট করেছেন হুনার হাট নিউ দিল্লিতে, আর আর্টিকেল নাম্বার 338 ন্যাশনাল কমিশন ফর শিডিউল কাস্টকে নিয়ে ডিল করে, ন্যাশনাল কমিশন ফর শিডিউল কাস্ট। নেক্সট এখানে ড্যাশ লঞ্চ টু এক্সপ্যান্ড ইমিউনাইজেশন কভারেজ অ্যাক্রস দি কান্ট্রি, দ্য ফোকাস অফ IMI 3.0 উইল বি অন চিলড্রেন অ্যান্ড প্রেগনেন্ট উইমেন হু মিসড দেয়ার ভ্যাকসিন ডোজেস ডিউরিং দি কোভিড-19 প্যান্ডেমিক।
কার্বন ফুটপ্রিন্ট বলতে কি বোঝায়, সেকেন্ড ইন্ডিয়ান সেকেন্ড এডিশন অফ দি খেলো ইন্ডিয়া ইউনিভার্সিটি গেম শিডিউল কোথায় হবে, ড্যাশ হ্যাজ কন্ডাক্টেড টু সাকসেসফুল লঞ্চেস অফ ভার্টিক্যাল লঞ্চ শর্ট রেঞ্জ সার্ফেস টু এয়ার মিসাইল, কে লঞ্চ করেছে VLSRSAM এর, ড্যাশ গভর্নমেন্ট প্ল্যান্স টু ডেভেলপ জিভার এয়ারপোর্ট অ্যাজ এশিয়াস বিগেস্ট এয়ারপোর্ট উইথ 6 রানওয়ে, সো ইন্টেন্সিফাইড মিশন ইন্দ্রধনুষ 3.0 এখানে ইমিউনাইজেশন কভারেজ এখানে প্রোভাইড করবে অ্যাক্রস দি কান্ট্রি, কার্বন ফুটপ্রিন্ট মানে কার্বন ফুটপ্রিন্ট হচ্ছে অ্যামাউন্ট অফ গ্রিন হাউস গ্যাস প্রাইমারিলি কার্বন ডাইঅক্সাইড রিলিজড ইন টু দি অ্যাটমোসফিয়ার বাই আ পার্টিকুলার হিউম্যান অ্যাক্টিভিটি। সেকেন্ড এডিশন খেলো ইন্ডিয়া ইউনিভার্সিটি গেম এটা হবে কর্ণাটকাতে, আর DRDO লঞ্চ করেছে ভার্টিক্যাল লঞ্চ শর্ট রেঞ্জ সার্ফেস টু এয়ার মিসাইল, উত্তরপ্রদেশ গভর্নমেন্ট প্ল্যান করছে ডেভেলপ করতে জেভার এয়ারপোর্ট অ্যাজ এশিয়াস বিগেস্ট এয়ারপোর্ট উইথ 6 রানওয়ে, গ্যাট এটির ফুল ফর্ম কি, হেডকোয়ার্টার জেনেভা সুইজারল্যান্ড ফাউন্ড হয়েছে 1st January 1995, গ্যাটের ফুল ফর্ম কি, পুদুচেরির নিউ গভর্নর তার নাম কি, ড্যাশ অফ দি কনস্টিটিউশন অফ ইন্ডিয়া গিভস দি প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া দ্য পাওয়ার টু ইম্পোজ দ্য রুল অন আ স্টেট অন দি অ্যাডভাইস অফ ইউনিয়ন কাউন্সিল অফ মিনিস্টার, ড্যাশ ব্যাংক হ্যাজ লঞ্চ ATM ডেমনস্ট্রেশন ভ্যানস টু প্রমোট ডিজিটাল ট্রানজাকশন, বেস্ট ইন্টারন্যাশনাল ফিচার ফিল্ম কি, ক্যানাডা US সেট নেট জিরো ইমিশন বাই কবের মধ্যে, ব্রিক্স ফাইন্যান্সিয়াল কোঅপারেশন আন্ডার চেয়ারম্যানশিপ ইন 2021। সো গ্যাটের ফুল ফর্ম হচ্ছে জেনারেল এগ্রিমেন্ট অন ট্যারিফ অ্যান্ড ট্রেড, হেডকোয়ার্টার জেনেভা সুইজারল্যান্ড, ফাউন্ডেশন হয়েছে 1995, পুদুচেরির নিউ গভর্নর তামাসাই এখানে সুন্দরাজন, আর্টিকেল 356 এখানে ডিল করে প্রেসিডেন্ট অফ ইন্ডিয়ার পাওয়ার নিয়ে, স্টেট এমার্জেন্সিকে নিয়ে, প্রেসিডেন্ট রুলকে নিয়ে, কেরালা ব্যাংক লঞ্চ করেছে ATM ডেমনস্ট্রেশন ভ্যান টু প্রমোট ডিজিটাল ট্রানজাকশন, বেস্ট ইন্টারন্যাশনাল ফিচার ফিল্ম প্যারাসাইট, ক্যানাডা US সেট নেট জিরো এমিশন বাই 2050, এবং ব্রিক্স ফাইন্যান্সিয়াল কোঅপারেশন আন্ডার ইন্ডিয়ার চেয়ারম্যানশিপে প্রথমবার 2021 এই মিটিংটা হচ্ছে। এভাবেই আমাদের সাথে যুক্ত থাকো, প্রচুর কোর্স তোমাদের সাথে আনএকাডেমি প্লাসে রোজ চলছে, তোমরা কানেক্টেড থাকো, রেগুলারিটি মেনটেন করো। আমরা চায়নার সাথে এখানে বাউন্ডারি দেখেছিলাম লাদাখ, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, সিকিম, অরুণাচল প্রদেশের, এবার এখানে আমরা যদি জম্মু কাশ্মীরের সাথে বাউন্ডারি দেখি সেখানেও আমরা দেখেছিলাম লাদাখ, হিমাচল প্রদেশ এবং এদিকে পাঞ্জাব। আমরা যদি পাঞ্জাবের বাউন্ডারি দেখি কার কার সাথে রয়েছে পাঞ্জাবের বাউন্ডারি, তাহলে দেখো জম্মু কাশ্মীর, হিমাচল প্রদেশ, হরিয়ানা, রাজস্থান, জম্মু কাশ্মীর, হিমাচল প্রদেশ, হরিয়ানা, রাজস্থান, এভাবেই কিন্তু আমাদের পড়তে হবে। আমরা ওয়েস্ট বেঙ্গলের জার্নিটা স্টার্ট করব, একটু তোমরা এই জায়গাটাকে স্ট্রাগলটাকে মিটিয়ে নাও। আমাদের 1st February ইন্ডিয়ান কোস্ট গার্ড ডে, 2nd February ওয়ার্ল্ড ওয়েটল্যান্ডস ডে, 13th February ওয়ার্ল্ড রেডিও ডে, ওয়ার্ল্ড সেন্ট্রাল এক্সাইজ ডে 24 February, আর 28 February ন্যাশনাল সায়েন্স ডে। দ্য স্টেট গভর্নমেন্ট অফ কেরালা 9 কোটি টাকা এখানে প্রোভাইড করেছে স্মার্ট আঙ্গনবাড়ি প্রোগ্রামের জন্য। চিফ মিনিস্টার অফ আসাম সর্বানন্দ সোনোয়াল ইনি ফাউন্ডেশন করেছেন ফার্স্ট স্কিল ইউনিভার্সিটি অফ ইস্টার্ন ইন্ডিয়া দারাং ডিস্ট্রিক্ট আসামে। ইন্টারন্যাশনাল মাদার ল্যাঙ্গুয়েজ ডে এখানে সেলিব্রেট করা হয় 21 February, অ্যাওয়ারনেস প্রোভাইড করার জন্য, লিঙ্গুইস্টিক এবং কালচারাল ডাইভার্সিটির জন্য এবং মাল্টি লিঙ্গুয়ালিজমকে প্রমোট করার জন্য। 2021 থিম ফস্টারিং মাল্টি লিঙ্গুয়ালিজম ফর ইনক্লুশন ইন এডুকেশন অ্যান্ড সোসাইটি। 2021 ওয়ার্ল্ড থিঙ্কিং ডে থিম পিস বিল্ডিং। হোম মিনিস্টার অমিত শাহ একটি বই রিলিজ করেছেন, রাষ্ট্র প্রথম 82 ভার্সন কি স্বর্ণিম গথা, নেশন ফার্স্ট দ্য গোল্ডেন স্টোরি অফ 82 ইয়ার্স, নিউ দিল্লিতে। CRPF এর এই যে জার্নিতে তারা 1939 থেকে কি গ্লোরিয়াস হিস্ট্রি আমাদেরকে প্রোভাইড করছিল তা নিয়ে। সেকেন্ড এডিশন খেলো ইন্ডিয়া ইউনিভার্সিটি গেম এটা শিডিউল্ড কর্ণাটকা আমরা পড়লাম। রামনাথ কোবিন্দ ইনগ্রেট করেছে নিউলি রিনোভেটেড সর্দার পটেল স্টেডিয়াম মোতেরাতে। শ্রী বিজয় সাম্পলা অ্যাজুম করেছে চার্জ নিউ চেয়ারম্যান ন্যাশনাল কমিশন ফর শিডিউল কাস্ট। দ্য ফার্স্ট মিটিং অফ ব্রিক্স ফাইন্যান্সিয়াল কোঅপারেশন ইন্ডিয়ান চেয়ারম্যানশিপ 2021।
কানাডা ইউএস সেট নেট জিরো ইমিশন 2050। ইউনিয়ন ক্যাবিনেট অ্যাপ্রুভ করেছে প্রেসিডেন্ট রুল পুদুচেরিতে। ইউনিয়ন মিনিস্টার ফর অ্যাগ্রিকালচার ফার্মার ওয়েলফেয়ার শ্রী নরেন্দ্র সিং তোমার অ্যাওয়ার্ড করেছে টপ পারফর্মিং স্টেট এবং ডিস্ট্রিক্টকে তাদের এক্সেম্প্লেনারি ওয়ার্কের জন্য। এবং এখানে তারা প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি স্কিম ইমপ্লিমেন্টেশনে অনেকটা এগিয়ে। রাশিয়া রিপোর্ট করেছে ওয়ার্ল্ডের ফার্স্ট কেস বার্ড ফ্লু H5N8। এখানে এই ইনফেকশনকে নিয়ে বার্ড ফ্লু স্ট্রেন হ্যাজ বিন রিপোর্টেড ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের দ্বারা এটা রিপোর্ট করা গেছে। অথর এবং ইন্ডিয়ান পলিটিশিয়ান রাম মাধবের নতুন বই বিকজ ইন্ডিয়া কামস ফার্স্ট লঞ্চ ইন কলকাতা। উত্তরপ্রদেশ একটি অ্যাওয়ার্ড পেয়েছে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার ফার্স্টেস্ট টেক অফ এই অ্যাওয়ার্ড। আমাদের আনএকাডেমি এখানে ভারতরত্ন রিসিপিয়েন্ট এবং ফর্মার ইন্ডিয়ান ক্রিকেটার সচিন তেন্দুলকরের সাথে স্ট্র্যাটেজিক পার্টনারশিপে আবদ্ধ হয়েছেন। ইউনিয়ন ফিশারি মিনিস্টার গিরিরাজ সিং অ্যানাউন্স করেছে গোয়া উইল বি ডেভেলপড ফার্স্ট ফিশারি হাব। মধ্যপ্রদেশ চিফ মিনিস্টার শিবরাজ সিং চৌহান অ্যানাউন্স করেছেন হোশাঙ্গাবাদ সিটি ইন দি স্টেট উড রিনেমড অ্যাজ নর্মদা পুরান অ্যান্ড প্রপোজাল টু এফেক্ট উড বি সেন্ট টু দি সেন্ট্রি। এভাবেই কানেক্টেড থাকো, মানডে টু ফ্রাইডে সকালবেলা 8টা এবং রাত্রিবেলা 10:30 তোমাদের সাথে যুক্ত থাকছি স্পেশাল ক্লাসের মাধ্যমে। যদি মনে হয় ক্লাস নেওয়ার আগে স্পেশাল নিয়ে দেখতে চাও তাইলে দেখে নিতে পারো। আমাদের 2020-এর একটি কোর্স চলছে যেখানে আমি তোমাদেরকে কাভারেজ প্রোভাইড করছি প্রকাশ মুখার্জি স্যারের সাথে। ক্লাসের প্রয়োজনীয়তা হলে সাবস্ক্রিপশন নিয়ে নিতে পারো। এখানে কয়েকটি ইম্পর্টেন্ট এমসিকিউ চটপট কুইক রিভিশন করে নেওয়া যাক। ইন্দোনেশিয়ার সাথে ইন্ডিয়ার প্যাসিফিক অ্যারাবিয়ান সি, প্রচুর দিন কিন্তু বলে দিলাম। এখানে লার্জেস্ট ট্রেডিং পার্টনার কে? লার্জেস্ট ট্রেডিং পার্টনার চায়না। ডিআরডিও রিসেন্টলি কন্ডাক্ট করেছে ট্রায়াল লঞ্চ VLSRSAM মিসাইল সিস্টেম। VLSRSAM এটার ফুল ফর্ম হচ্ছে গিয়ে কি, ভার্টিক্যাল লঞ্চ শর্ট রেঞ্জ সার্ফেস টু এয়ার মিসাইল। খাজুরাহো ডান্স ফেস্টিভ্যাল অর্গানাইজ করা হয়েছে কোথায়? মধ্যপ্রদেশে। সেকেন্ড খেলো ইন্ডিয়া ইউনিভার্সিটি গেম কর্ণাটকাতে। ট্রাই ল্যাটারাল ডায়ালগ ইন্ডিয়া হ্যাজ বিন সেট আপ উইথ হুইচ টু কান্ট্রি ইন দ্য প্যাসিফিক রিজন? ফ্রান্স অ্যান্ড অস্ট্রেলিয়া। হুইচ ফিল্ম ওন বেস্ট ফিল্ম অ্যাট দাদা সাহেব ফালকে ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল অ্যাওয়ার্ড? বেস্ট ফিল্ম এখানে তানাজি। ফার্স্ট আন্ডারসি টানেল ইন্ডিয়াতে কোথায় তৈরি হবে? মুম্বাই। এভাবেই কানেক্টেড থাকো, সুস্থ থাকো, ভালো থাকো, পড়তে থাকো। সাবস্ক্রিপশনের ফি তোমাদেরকে প্রোভাইড করা রয়েছে, তোমরা 12 মাস 24 মাস সাবস্ক্রিপশনের ফিটি বেছে নিতে পারো এবং তোমরা তোমাদের ক্রেডিট কয়েনগুলো এক্সট্রা 10%-এর জন্য ব্যবহার করতে পারো। ডেসক্রিপশনে প্রোফাইলের লিঙ্ক প্রোভাইড করা রয়েছে, যদি মনে হয় সাবস্ক্রিপশন জরুরি অঙ্কিতা09 বা অঙ্কিতা লাইভ কোডটি ব্যবহার করতে পারো। ইজি সাবস্ক্রিপশন প্রসেস তোমাদেরকে এখন প্রোভাইড করা হয় নেট ব্যাঙ্কিং UPI ওয়ালেট মেথডের মাধ্যমে। EMI ফেডারেল ব্যাংক, অ্যাক্সিস ব্যাংক, ব্যাংক অফ বরোদা, HDFC, কোটক মহিন্দ্রা ইত্যাদি ব্যাংকের ডেবিট কার্ড দিয়ে তোমরা EMI মেথড চালু করে নিতে পারো। বাজাজ ফিনসিপ দিয়েও তোমরা কার্ডলেস EMIও চালু করতে পারো, ক্রেডিট কার্ড তো আছেই। সো পার্ট পেমেন্টের মাধ্যমেও তোমরা এখন সাবস্ক্রিপশন নিয়ে নিতে পারো WBPSC-র। এখানে এই যে বিভিন্ন পার্ট পেমেন্ট এখানে রয়েছে তার মাধ্যমেও তোমরা নিজেদেরকে প্রিপেয়ার করতে পারো। তো সুস্থ থাকো, ভালো থাকো, পড়তে থাকো, আমাদের সাথে যুক্ত থাকো, রেগুলারিটি মেনটেন করো। ডেসক্রিপশনে প্রোফাইলের লিঙ্ক প্রোভাইড করা রয়েছে, জাস্ট কানেক্টেড থেকে যাও। থ্যাংক ইউ।